মিশুকে ডাকো, বলে আয় মিশুরা, দুষ্টমানি করিস না। তুমি পাউরুটি খাচ্ছ মন? বলো হ্যালো, শোনা শোনা বলো তো আমাকে। দেখো মন, মন মুড়ি খাচ্ছে। মুড়ি ভালো, মজা। হ্যাঁ মন, দেখ দেখ ওরা কি করছে, দেখ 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 দেখ, এখন দুষ্টুমি করবে। সবগুলো খুবই দুষ্টু, বিউটিফুল দুষ্টু। এরা হচ্ছে বিউটিফুল দুষ্টু, বুঝছো? মন শোনা, আমার মন মুড়ি খাচ্ছে। মন মুড়ি খুব পছন্দ করে, দুধ দিয়ে আমি ভিজায়ে মনকে যদি বাটিতে মুড়ি দেওয়া হয় তাহলে মন সব মুড়িগুলো খেয়ে ফেলে। পাখির, ময়না পাখির খাবার নিয়ে আসলে খুব একটা অসুবিধা হয় না, কারণ ময়না পাখি সব কিছুই যদি খাওয়ার অভ্যাস করেন তাহলে সব কিছুই খায়। আপনারা অনেকে বলবেন যে ময়না পাখিকে ভাত দেওয়া যায় না, কিন্তু আসলে ভাত দিলে ময়না পাখির শরীর ভালো থাকে। অনেকটা গরম ভাত দিবেন, গরম গরম ভাত ওরা খুব পছন্দ করে, খায়। আমার পাখিকে আমি মুড়ি দেই, তারপরে হচ্ছে পরোটা দেই ছোট ছোট করে, মিষ্টি কোনো খাবার রান্না করলে সেটা দিই, পায়েস দিই। আমার মন পায়েসও খায়। অন্যান্য পাখি কী করে আমি জানি না, আমার মন পায়েস রান্না করলে পাগল হয়ে যায়। ওকে পায়েস না দেওয়া পর্যন্ত ও চেঁচামেচি করে বাসায়। পায়েসে দিব, হাম হাম করে পায়েস খেয়ে নেবে। আরে কথা শুনছে আমার, বসে বসে চেয়ারে বসে ও মনকে দেখছে। এরা খুবই দুষ্টু, খুবই দুষ্টু, খুবই দুষ্টু। সারাক্ষণ দুষ্টুমি করে বাসার ভিতরে, সারাক্ষণ দুষ্টুমি করে, সারাক্ষণ। চোখগুলি কি সুন্দর, বাঘের মতো। বাঘ, এরা আসলে বাঘ। আর একটা বিড়াল আছে আমার সিংহের মতন, ও হচ্ছে পা একদম কামড়ায় খেয়ে নেয়, আর কেউ কিন্তু পা কামড়ায় খায় না। আমার মন শোনা, একটু শোনা শোনা বলো তো বাবু, শোনা বাবু, তাহলে আরও মুড়ি দিব তোমাকে। ওই দেখো তোমার খাঁচার কাছে এসে দুষ্টুমি করছে, দেখো দেখো দেখো, মনের খাঁচা, মনের খাঁচার মধ্যে ঢুকবে, সবসময় দুষ্টুমি করবে মনের সাথে, কিন্তু একদম মনের কাছাকাছি আসলে মন একটা ঠোক মারে, একেবারে দৌড়ায় দূরে চলে যায়। তখন কি ছুকি পড়ছে, বাসায় বাসায় যেতে হবে। আয় কাম, দেখ ও সবগুলি মুড়ি খাচ্ছে। আমার মন, মনের অনেক ক্ষুধা লেগেছে, মন মুড়ি খাচ্ছে দেখেছো? তোমরা খাবে মুড়ি? এই যে সিংহের বাচ্চা, এদিকে আয়, ও খাচ্ছে মুড়ি। আয় আয় আয়, দেখ মন কি সুন্দর করে সবগুলো মুড়ি খেয়ে নিল। এমন খাঁচার পেছনে দেখ একজন বসে আছে, কত দুষ্টু, সেই দুষ্টুমি করবে সারাদিন। প্রচণ্ড ঠান্ডায় বিড়ালগুলোর অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমি ওদেরকে একটা কম্বল আছে, এই কম্বলটা একটা ঝুড়ির ভিতরে দিয়ে, প্লাস্টিকের ঝুড়ি, ওটার মধ্যে দিয়ে রাতের বেলা আটকায় রাখি, আর সকালবেলা বের করে দিই। দেখ একটা আমের পাতা, সেটা নিয়েও খেলা করছে, শুকনো আমের পাতা। দেখো কোথায় গেছে দুষ্টুমি করার জন্য। খাইছো বাবা মনসোনা? আজকে আমার মনসোনার গোসল হয়েছে, রোদে একটু ভিটামিন ডি লেগেছে গায়ে। বাবা সোনা থাকলে প্রত্যেক দিনই গোসল করায় দেয়, কিন্তু বাবা সোনা না থাকলে আমি একটু পারি না তো গোসল করাতে, আমার খুবই কষ্ট হয়, রান্না বান্না করে সময় পাই না। তো আজকে একটু সময় পেয়েছে, আজকে দুপুরে রান্নাটা করিনি, রান্না টান্না নাই, শরীরটাও খুব একটা ভালো লাগছে না। তো আজকে শুধু এদের সব কিছু রোদে দিয়ে দিলাম, এদেরকে গোসল করাই দিলাম। তো কালকে আমি আমার প্রিন্সেসকে গোসল করাবো, আর টিয়া পাখিটাকে গোসল করাবো। আজকে একে করালাম, একে খাওয়ালাম। তো এই শীতে আপনাদের পাখি কিন্তু